হ্যালো এভরিওয়ান, আমি মইন ফ্রম ডিভাইস প্রফেসর। আজ আপনাদের দেখাবো ওয়ালটন RGB লাইটিং গেমিং কিবোর্ড। কিবোর্ডটি মূলত একটি মেমব্রেন কিবোর্ড। এর আউটলুক যদিও মেকানিক্যাল কিবোর্ডের মতো, কিন্তু মোটেও এটি মেকানিক্যাল কিবোর্ড না। কিবোর্ডটি সম্পূর্ণ একটি মেমব্রেন কিবোর্ড। কিবোর্ডটি গোল্ড এবং হোয়াইট কালারের কম্বিনেশনে বানানো। এর সাথে আছে 1.6 মিটার লং USB পোর্ট। আমার পার্সোনাল মতামত, কিবোর্ডটি ব্ল্যাক কালারের হলে বেশি আকর্ষণীয় হতো। এখন কিবোর্ডটি পিসিতে প্লাগ ইন করে দেখতে পাচ্ছি RGB লাইটিং ইফেক্ট, যা আপনার নাইট গেমিংকে চমৎকার করে তুলবে। কিবোর্ডটি 3টি কালার রয়েছে, চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং লাইটিং ইফেক্ট বন্ধ করে রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এর লাইটিং ইফেক্ট গুলো খুব গ্লোয়িং এবং অন্ধকারে ভালো দেখতে পারবেন আপনি কিগুলো। টাইপ করতে করতে মনে করে ফেলবেন মেকানিক্যাল কিবোর্ড। এর টাইপিং এক্সপিরিয়েন্স ছিল আসলেই অসাধারণ। গেমিংয়েও আমি ভালো ফাস্ট রেসপন্স পেয়েছি। আশা করি আপনারাও ভালো রেসপন্স পাবেন এবং ভালো পারফরমেন্স পাবেন। যারা আসলে কম বাজেটের মধ্যে ভালো একটি কিবোর্ড চাচ্ছেন, তারা আসলে আপনি ওয়ালটনের এই কিবোর্ডটি ইউজ করে দেখতে। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। থ্যাংক ইউ।